আসসালামু আলাইকুম, আমি মারুফ আছি সুজুকি স্টার রোজ ঝিনাইদার পক্ষ থেকে। আজকে আপনাদেরকে জানিয়ে দিব আমাদের সুজুকি শোরুমে ঝিনাইদাতে কী কী ধরনের বাইক আছে এবং প্রত্যেকটা বাইকের দাম এবং মাইলেজ সম্পর্কে জানিয়ে দিব। আপনার সাথে থাকবেন আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত। তো ফার্স্টে আমরা শুরু করব আমাদের 110cc বাইক দিয়ে। এটি হচ্ছে হায়াতি ইপি একটি মডেল 110cc, যার দাম হচ্ছে 1,07,950 টাকা এবং এটি ফুয়েল এফিসিয়েন্সি একটি বাইক। পার লিটার মাইলেজ পেয়ে যাবেন 65+। এবং আমাদের এই বাইকটি যে ইঞ্জিন পাওয়ার আছে এবং এটার যে আপনার মেনটেন্যান্স কস্ট আছে, তো বর্তমান বাজারের অন্যান্য বাইকের তুলনায় অনেক কম। পাওয়ার ভালো পাবেন এবং এটা মাইলেজ ভালো পাবেন, প্লাস মেনটেন্যান্স কস্টটা আপনার অনেক সাশ্রয়ী হবে। দাম রাখা হয়েছে 1,07,950 টাকা। এটা 4টা কালার হবে, রেড হবে, ব্ল্যাক হবে, গ্রে হবে এবং ব্লু হবে। 4টা কালারে আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপর আছে আমাদের সুজুকি জিক্সার নেকেড ভার্সন নিউ মডেল ডাবল ডিস্ক। এটার 3টা ভেরিয়েন্ট হয়। জিক্সার এফআই এবিএস, যেটার দাম হচ্ছে 2,66,950 টাকা। আরেকটি হবে জিক্সার এফআই ডিস্ক, যার দাম হচ্ছে 2,36,950 টাকা। এবং আরেকটি ভেরিয়েন্ট হবে জিক্সার কার্বোরেটর, যেটার দাম হচ্ছে 2,24,950 টাকা। এবং এই মডেলের যেগুলো এফআই সিরিজের হবে, প্রত্যেকটা বাইকের আপনারা মাইলেজ পেয়ে যাবেন 50+। এবং যেগুলো কার্বোরেটর ইঞ্জিন, এটার মাইলেজ পেয়ে যাবেন আপনারা 45 অ্যারাউন্ড। এবং এই বাইকের 3টা কালার হবে, ব্লু, ব্ল্যাক এবং হচ্ছে অরেঞ্জ সিলভার। 3টা কালারে আপনারা আমাদের শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপরে আমরা দেখাবো সুজুকি জিক্সারের সিঙ্গেল ডিস্ক ভেরিয়েন্টের মোনোটন বাইকগুলা। তো মোনোটনের 3টা ভেরিয়েন্ট হয়, তার ভিতরে একটা হচ্ছে ক্লাসিক প্লাস। ক্লাসিক প্লাসে 2টা কালার হবে, ইয়েলো কালার এবং সিলভার কালার। তো আমাদের কাছে আপনারা 2টা বাইকই পেয়ে যাবেন। এটার দাম রাখা আছে 1,99,950 টাকা। এটা সিঙ্গেল ডিস্কের একটি বাইক, সুজুকি জিক্সার মোনোটন ক্লাসিক প্লাস। এরপরে পেয়ে যাবেন সবথেকে বর্তমানে আমাদের সুজুকি চাহিদা সম্পন্ন যে বাইকটি, সুজুকি জিক্সার মোনোটন রেগুলার ব্ল্যাক কালার। এটা 3টা কালার হবে, ব্ল্যাক, ব্লু এবং মেরুন। 3টা কালারই আপনারা আমাদের শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার দাম হচ্ছে 1,92,950 টাকা এবং এটার মাইলেজ পেয়ে যাবেন পার লিটার 45 অ্যারাউন্ড পেয়ে যাবেন। এবং এটা টায়ার সেকশন, এটা ফ্রন্ট টায়ার, রেয়ার টায়ার অনেক মোটা, যার কারণে আপনারা ব্রেকিং বলেন, কন্ট্রোলিং বলেন আপনারা অনেক কমফোর্টলি বাইক রাইড করতে পারবেন। সুজুকি জিক্সার মোনোটনের আরেকটি ভেরিয়েন্ট হচ্ছে সুজুকি জিক্সার ক্লাসিক ম্যাট। তো ক্লাসিক ম্যাটের 2টা কালার, ম্যাট ব্লু এবং হচ্ছে ম্যাট ব্ল্যাক। 2টা কালারই আমাদের শোরুমে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দাম রাখা হয়েছে 1,99,950 টাকা। এটার কালার কিন্তু অনেক ভালো, একটি সুন্দর কালার এবং এই কালারটা অনেক লং লাস্টিং এবং এটার জন্যই কিন্তু বাইকটার দাম বেশি রাখা হয়েছে। এবং এটা টায়ার সেকশন, এটার ইঞ্জিন পাওয়ার যা আসলে বলার অপেক্ষা রাখে না। বর্তমানে আমাদের ইয়াং জেনারেশনের ভিতরে আমাদের খুবই জনপ্রিয় একটি বাইক সুজুকি জিক্সার মোনোটন। এবং এটা খুবই আর কি এক কথায় বাজার কাঁপিয়ে বেড়াচ্ছে আমাদের এই বাইকটি। ইয়াং জেনারেশন এটা খবর রাখে অবশ্যই। তো এরপরে আমরা দেখাবো আমাদের সুজুকির 125 GSX সিরিজের বাইকটি, যার বর্তমান প্রাইস হচ্ছে 1,41,950 টাকা। এবং এটার কিছু স্পেশাল ফিচার আছে, তার ভিতরে একটা হচ্ছে এটা 3-বার হ্যান্ডেলবার হওয়ার কারণে আপনারা ইজিলি রাইড করতে পারবেন। আপনার হাতের কবজি ব্যথা হবে না, খুব রিল্যাক্সে বসতে পারবেন, 3জন পিলিয়ন নিয়ে রাইড করতে পারবেন। এবং এটা কিন্তু 14.2 লিটারের একটি ট্যাঙ্কি, অনেক বড়, অনেক তেল আপনারা নিতে পারবেন, লং রাইড করতে পারবেন এটার জন্য। এবং এটার ইঞ্জিনিয়ার লুকিং বলেন, এটার হচ্ছে যাবতীয় আর সব মিলিয়ে ভালো একটি বাইক। মাইলেজ পেয়ে যাবেন প্রতি লিটারে 55 থেকে 60 কিলোমিটার। এটা কালার হবে, ব্ল্যাক হবে, ব্লু হবে এবং হচ্ছে অরেঞ্জ সিলভার হবে। প্রত্যেকটা কালারই আপনারা আমাদের শোরুমে পেয়ে যাবেন। এছাড়া আমাদের আরও কিছু বাইক আছে জিএসএক্সআর, যার দাম বর্তমান মূল্য হচ্ছে 4,55,000 টাকা। এবং হচ্ছে সুজুকি এক্সেস এফআই ডিস্ক, যেটার বর্তমান প্রাইস হচ্ছে 1,74,950 টাকা। আপনারা এটি যদি প্রয়োজন হয় আমাদেরকে অর্ডার করলে আপনারা বাইক পেয়ে যাবেন। এবং আমাদের শোরুম এবং সার্ভিস 2টা আমাদের এখানে অ্যাভেলেবেল পাবেন। সার্ভিসে স্পেয়ার পার্টস এবং সার্ভিস সবই পাবেন। এবং আমাদের শোরুমে সেলস সম্পর্কিত যাবতীয় হেল্প আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। তো এই ছিল আজকে আমাদের বাইকের আপডেট। আমাদের শোরুমের ঠিকানা আবার বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঝিনাইদহ মুদিব চত্বর থেকে যশোর রোডে। এবং আমাদের ফোন নম্বর হচ্ছে 01402 34 35 35। আপনারা যোগাযোগ করবেন আমাদের এই নাম্বারে এবং আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।